কাদায় লেপ্টে থাকা দুর্ভোগের এ চিত্র নওগাঁর ডিগ্রি কলেজ থেকে থানা মোড় সড়কের। গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে প্রতিদিন শিক্ষার্থী ছাড়াও অসংখ্য রোগীকে যেতে হয় হাসপাতালে। দীর্ঘদিন সংস্কারবিহীন এসব সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত, তাই সামান্য বৃষ্টিতেই তলিয়ে থাকে সড়কগুলো। আবার এসব সড়কের পানি নেমে যাওয়ার ড্রেনগুলো ভরাট দীর্ঘদিন ধরে। 38.36 কিলোমিটার পরিধির এই শহরের বেশিরভাগ সড়কেরই নাজুক অবস্থা। সামান্য বৃষ্টিতে হাঁটু কাদা আর পয় নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বর্ষা মৌসুমে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে শহরবাসীকে। পৌরকর ট্যাক্স সবই দিই, কিন্তু এই রাস্তার এই বেহাল দশা আমাদেরকে পোহাতে হয়। এই রাস্তাতে এক হাঁটু পানি জমে আছে, আমরা রাস্তাতে চলাচল করে পারতেছি না। প্রত্যেকটা এমার্জেন্সি জায়গা, তারপরে রাস্তা কোনো কাজ হয় না। বৃষ্টি হলে নৌকা নিয়ে চলাফেরা করা লাগবে, এরকম অবস্থা পরিস্থিতি। জনদুর্ভোগ লাঘবে প্রত্যাশিত উন্নয়ন করতে না পারায় মানুষের তোপের মুখে পড়তে হচ্ছে বলে জানান কাউন্সিলররা। আর শহর উন্নয়নের প্রকল্প অনুমোদনের অপেক্ষায় বলছেন পৌর মেয়র। প্রতিশ্রুতি বারবার আমাদের পেয়ে যাচ্ছি, এখনো সম্ভব হয় নাই জনগণের যে চাহিদাটুকু সম্পন্ন করা। অগাস্টের ফার্স্ট উইকে একটা সম্ভাবনা রয়েছে বড় একটা প্রকল্প পাওয়ার। এই প্রকল্পটা পেলেই ব্যাপকভাবে কাজ শুরু হয়ে যাবে। 9টি ওয়ার্ড ও 56টি মহল্লার নওগাঁ পৌরসভার বাসিন্দা প্রায় 3.5 লাখ। 2000 সালে নওগাঁকে প্রথম শ্রেণীর পৌরসভা ঘোষণা করা হয়। এমআর রকি, সময় সংবাদ, নওগাঁ।